বন্ধুরা এমন বড় টাঙ্কি দেখলে সেখান থেকে দৌড়ে পালিয়ে যান। আসলে বন্ধুরা, এই টাঙ্কির ভেতরে একটি ভয়ঙ্কর ভূত লুকিয়ে আছে। এই ঘটনাটি হলো বাংলাদেশের, যেখানে এই বড় টাঙ্কির ভিতর থেকে অনেকগুলো ভূতের কান্নার আওয়াজ ভেসে আসত। এরপর যখন গ্রামের মানুষজন মিলে টাঙ্কিটি ভাঙলো আর টাঙ্কির ভিতর থেকে যা বের হলো দেখলে আপনি চমকে যাবেন। কিন্তু সেটি দেখার আগে আপনিও যদি চান আপনার মা বাবা 100 বছর বেঁচে থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে নিজের সুন্দর নামটি লিখে যান। শেষে একটি জিন্দা রাক্ষস পাওয়া যায়।